মাছ খাইতে কার কার ভাল লাগে আর এইভাবে পাবদা মাছ আত্মা করলে আরো বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম, আনাইবাকে ভালো আছেন? আশা করি আনাইবাকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক দোয়া ভালো আছি। যারা অনার ফলো করা পেজটা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। টিকটক ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করে আর পাশে থাকবেন। এইভাবে প্রথমে আমি পাবদা মাছ কিনতে হাজার লইতেছি, যেহেতু আমি পাবদা মাছ কিনতে আজ বালা মতন রান্না বাই কইরাম। এর লাগে ফের এটা একটু হাজালে মডেলিং করতেছি পাবদা মাছের লাগে। কই পাবদা মাছ তুই যে যাইবি গিয়ার হেডের ভিত্তে তো পাবদা মাছের এলাই বালা মতন এবার কুচা কুচা করে লইতেছি পেঁয়াজ। সর্বপ্রথম তার কাটা কুটা করতে হবে, তো এলাকায় পেঁয়াজের বালা মতন পিস করে আলে এবার পেঁয়াজ গিন্ডে কুচা কুচা করে লইছি। পেঁয়াজ গিন্ডে লওয়ানোর হারে এবার লইছি টমেটো গিন্ডা সুন্দর করে কুচা কুচা করে লইছি। টমেটো গুন্ডা যেন বালা মতন হয়ে যায়। আর আমি বেশিরভাগ এইভাবে টমেটো কিন্তু করি অনার্স ফেলেটে গেছে ছোট কিন্তু সামান হয়ে গেছে বেশি, তাই আমি এটাতে বদলে এটাত লইছি। এবার আমি কাঁচামরিচ কিন্তু সুন্দর সুন্দর করে কাটিয়ে লইতেছি। এরম ভাবে আমি 3-4 গা কাঁচামরিচের কাটিয়ে লইতেছি, হাইলে লইছি। আর মনে হলো যে হেমনে বেশি দেরি হয়ে যায়, হেমনে তাড়াতাড়ি হইবে, তাই আমি এমনি সুন্দর করে হাইলে লইতেছি বেগুনডে। হাত ধোয়ার মধ্যে একটু কাঁচামরিচ বেশি দিলে তাহলে ভাল লাগে, জাল হইলে না হাত ধোয়া মজা লাগে, নইলে কি ভাল লাগে নি। এমনি আর পেঁয়াজ কম হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ আর দুগা কাটিয়ে লইতেছি, কারণ হাত ধোয়ার মধ্যে পেঁয়াজ কম দিলে আর ভাল লাগতো না। তাই টমেটো পেঁয়াজ আরো বেশি করে লইতেছি, কারণ হাত ধোয়ার মধ্যে এগুলা দিলে অনেক বেশি ভাল লাগে। এবার লইছি দইনা কিন্তু সুন্দর করে দুইয়া দেয়া লই এবার দইনা কিন্তু কুচাইলে। আগে তো দিনে দইনা খাওয়া যাইতো না, অন্ত দিনে দেখি দৈন্য খাওয়া যায়। আগে দেখতাম শীতকাল ছাড়া দইনা খাওয়া যায় না, অন্ত শীতকাল না হইতে দইনা খাওয়া যায়। বাজারে গেলেই কয় আপা দৈন্যা নিবেন নি, আমি কই না লাগতো না, কয় না নেন দৈন্যা দুগা লইয়া যান, এটা কোনো কথা নেই। যাক লই আইসি, এবার বালা মতন কিন্তু 2 দাই লইতেছি। দৈন্যার মধ্যে যান বালু না থাকে, অল্প অল্প করে লইছি। এবার ছুরি দি বালা মতন দৈন্যা কিন্তু কুচা কুচা করে লইছি। কুচা লওয়ানোর হরে এবার আর এমনি কুটা কাটা শেষ কিন্তু থুই দিতেছি। থুই দেওয়ানোর হরে এবার আমি হানি কিন হালাই দিয়াম। দেখছেন আর ময়লার হানি কিরম হয়েছে, আর লেগে ময়লার হানি এবার হালাই দিয়াম। এবার হালাই দেওয়ানোর হরে এবার আমি চলে আইসি ফাতিল সুন্দর করে শুকাই লইতে হবে চুলার মধ্যে। এবার শুকনো অনেক হাত দিয়ে দিলাম তেল দিয়ে এবার ভালো মতন গরম করতে হবে। তেল গরম না করলে হইতো না, তেল গরম করলে না পেঁয়াজ দিলে ছাত করে উঠবো, নাহলে কি ছাত করে উঠবো না। আপনার এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে যদি ছাত করে না উঠে তাহলে কি ভালো লাগেনি। দেখছেন কত সুন্দর করে ছাত করি। এবার আমি বেগুন পেঁয়াজ দিয়ে ভালো মতন লাচা করে দিতে হবে। লাচা না করলে হইব না, পেঁয়াজ ভালো মতন লাচা করতে হবে, এমনকি বাদামি কালার করতে হবে। তাই আমি ভালো মতন লাচা করে বাদামি কালার তুই দিতেস। পেঁয়াজের কালার হলে কিন্তু তরকারির কালার সুন্দর হয়, এটা অনেকেই জানে না, আবার অনেকেই জানে। হ্যাঁ এবার দিয়ে দিব রসুন বাড়া দিয়ে ভালো মতো লাচা করতেছি। দিয়ে দিছি জিরা বাড়া দিতে না দিয়ে দিছি টমেটো আর কাঁচামরিচ। এবার ভালো মতো লাচা করতে হবে। লাচা করে এমন লাচা করছি যে আর পাতিল কাটতে যাও না। এবার আইনু দিয়ে একটু সুন্দর করে সোজা করে দিছি। সোজা করে দিয়ে আবার ভালো মতো নিয়ে করতেছি। জিরা কিন্তু গলতেছে না, কারণ ফ্রিজের আসলে ফ্রিজে তো না। এবার দিয়ে দিলাম হলুদ দিয়ে আবার ভালো মতো লাচা করতেছি। হলুদ কম হয়ে গেছে তাই আরো দুগা দিছি। দিয়ে হারে পাতিলটা বারবার সোজা করতে হয়। হারে দিয়ে দিছি মেচুর গুঁড়ি দিয়ে আমি অল্প দিছি, কি লেগে মেরিচ দিছি বেশি তাই মেচুর গুঁড়ি অল্প দিছি। দিছি লবণ দিয়ে আবার একটু হানি দিয়ে দিছি। হানি দিয়ে আবার সুন্দর করে আবার রাখতেছি। লাচা করতে হইব, লাচা না করলে তো হইব না। একবারে পানি দিয়ে দিছি, কারণ এই মাছের মধ্যে আবার আরে ভুলভাল কই করে হানির মধ্যে আবার সুন্দর করে মাছ দিয়ে দিয়াম, কারণ মাছ যদি হানির মধ্যে সাঁতার না কাটে তাহলে হইব নি। অনেকে আছে হানি হরে দেয় আগে এখন আইয়া হেনে রান্ধি, কিন্তু কাজ যাই এনে রাঁধতেছি। সব ভাবে রান্দা খাওয়ান লাগে, না হলে কি হয়নি একভাবে রান্দার কত খাইম, তাই আলাদা সিস্টেম করে তো রান্দা খাইতে হইব। রাঁধুনিরা কত মডেলের করে রাঁধতে হারে, এটা শুধু একমাত্র রাঁধুনিরাই জানে। এবার মাছ দিয়ে দিছি বেগুনটা সুন্দর করে। আর এই ভিডিওর লাস্টের কান ডিলেট হয়ে গেছে, যার কারণে পুরা ভিডিওটা দিতে পারি না। আজ এই পর্যন্ত দেখাইলাম, সবাই অবশ্যই পাশে থাকবেন। আর